তার খেলনা বাই দিত এটারে লইয়া কত বলে খেলাই লইয়া তো তুই আইছে হে আসলে আমার ডরে কইতে পারছে না এটা তার কিনবার খেয়াল আছিল কিনবার খাদিজা স্লাইন না কিতা কিতি কিনছি আর আমরা পাতলা পাতলা খানোর দুল কিনছি মাঝির সেম তো খালি তো দোকানের নাম দেখার এখানে বিউটি কেয়ার আমরা ও দোকানও দোকানের মালিকের নাম আমার নামই নাম ওই মোটামুটি আমরা বাকাও শপিং করছি দোকানও যেত আমরা তফিক আছে জেলা আছে ছোটোখাটো অনেক কিছু কিনছি তো আরও আছে আরও কিতা কিনছিল খালি তো বলতাম মনেও নাই দেখলে পরে মনে হয় চেন একসা মনে হয় কিনছে খাদি যায় আর পিন টিন এটা কিনছে তো দোকান আমরা মোটামুটি শপিং হয়েছে আর আটতে আটতে ফেটো বুকও লাগি গেছে তাও তার কেনাকাটা শেষ হয় না কেনাকাটা আরও আছে দেখছি তুমি তো মনে হয় চিন্তাই নাই না রে বা এটা আমি চিনি না রে বা হেলিকপ্টার দেখছি ক্লে তারা সাইন না তুই দেখছ তার আমার লেট আমি খুশি হইলাম রে তুমি ঠিক করে দিয়ে গাড়ি ঘোড়া ভাই আর চুরি তো আমি আসলে গাড়ি ঘোড়াত নাই আমার কত হইলো কত বলে কিনি ওই দম্মা ফেস ওয়াশ ও দিন পারফিউমও করা ও পারফিউমও করা ও দেখো ফোক মাস্টার ও তো সাদাটা দেখছি ফোক মাস্টার তো খাদিজা লইছে কিতা ওটা একটা লইছিলে মনে হয় খাদিজায় আর পাতলা খানোর দুল লইছে আর কিতা কাউন্সিলার না কিতা ওটা লইছে পরে লাস্টের দিয়া ওটাও কিনছে আর কিতা কিতি এটা আমি চিনি না তাই যেটা যেটা কিনছে একটা লইছে খাদি যায় খালেদে ভিডিও বানার আর আরও এটা কিনছি সকলটা আসলে ভিডিও করা হয়েছে না হেও বাই গেছে ভিডিও করতো আর আমরা বাদি মাত্রা কিনে লেছি সময়ও এত কম আছিল বাই ফেটেও বুক লাগছে খাইতামও তাও তারা কিনাকাটা শেষ না তো লাগে আর তেমন আটাআটি হয়েছে না যে দোকানেও হামাইছি তুরাতুরি কিনা হয়েছে আপনারা আমরা গেছিলাম সকালে 11টায় আর খানি খাওয়াত গেছি 4টার সময় 4:30 নানি তারা অত সময় আলের আর বিক্রিও আছিল ওটা লইছে খাদি যায় তো খালে দেখো একটা আচার নিবি আচার হয়তো কিনিলা ও দেখো আচার দিয়ে তো আচার নাই এটা হইলো মুখও লাগাইবার লাগাইয়া দইম থানাকা খাদিয়া জানি মুখ সুন্দর হয় এটা লাগাইলে পেক কিটা ফেক নাই পেক পেক আমি তো কইতে মারতাম ফেক এটা ফেক লাগাইলে সুন্দর হয় ফেক হইলো আর ইতার মাঝে জানো কিতা মা ইতার মাঝে জানো কিতা হইলো ওজনে যে খটি রং আছে না নি ওটা আমি আনতে আসলাম 500 টাকা ভাই আর ও কিতারে খালে দেখাইছিল ওটার নাম ওটা ফিউচার মিউজিয়াম দুবাইয়ের ফিউচার মিউজিয়াম অফ ফিউচার যে সুন্দর আপনারা জানাইবা ওটা হাসা আছে নি হেবেটা ইতা কিতা কিতা হয় আমার মাথার উপরে দিয়ে যায় আচ্ছা ওরা দেখাইও না আমার মাথার উপরে দিয়ে যায় তো হে হইলো আমার তারও আংটি পছন্দ হয়েছে ওটা আইনে আমার এখন ওটা ফিন্দিয়া দেখো ওটা কিনিলাম ওরা আমাকে কই না রে বাবা এটা আমি কিনতাম নাই তো হে কত বাদে বাদে লাল লাল পাথরের আংটি আনে তুকাই গিয়া সবুজ পাথরের আংটি লইয়া তো এখানে আছে চুড়ি তো চুড়ি বেশি লো হয়েছে না আমি খালি দুকসা চুড়ি লইছি রুলির মতো ও চুড়িও বাংলি আগর মানুষ কয়টা বাঙ্গি না বাংলি তো খালে দইল শাখা অক্সিন দেখে আইনা দিয়ে আমার ঘরেও দো গেছা কিনিলাও সাদা সাদা আছে যে সাদা সাদা পিনলে অক্সিন তোর লগে খাটবো পিন্দিল তার ভাই পরে দোকান ও যারা আসলা তারাও কইরা না বা এটা আপনারা লাগে না এটা যারা হিন্দু ধর্মী তারা ফিন্দইন পরে তো শুরু হয়েছে খালেদর প্রশ্ন করা ইকসিন খেনে হিন্দু তারা ফিনতে পারবা খেনে মুসলমানে ফিনতে পারতা নাই পরে আমি বুঝাইলাম বললাম বলে যারা বিয়া হয়ে গেছে যারা একটা বুঝাইবার লাগে তারা হইলে ওরা ফিনদইন অত লম্বা ইতিহাস হয়তো মোটামুটি আমিও তেমন বুঝি না দেখছেন তারা খেনে ফিনতে লাগে তো খাদিজাইন তাকে হইলো ও একটা আতজাটা লইছেন একটা কিনছেন আর কিতা কিনছেন ও স্কাফও মারবার লাগে ছোট ছোট পিন তাই স্কুলে উন্নত মারে আর রোজ একটা আড়াই যায় করি লাগে আমি কইছি তুমি এটা বড়টা লইও না প্রতিদিন একটা আড়াই লাও ছোটটা লইয়া আর তোমার আড়াইলো জড়িত নাই তো ওটা হইলো দুই ফাতা আমি লইছি খালেদে দেখাইরা এটা হইলো বনি লাগে আনছিলা তাই ছোট আছিল বাণিজ্য মেলা তাকে আনছিলা তো তার মনে হয়ে গেছে দেখা কইরা ওই দেখো খাদিজা লাগে যে কিনছিলাম ওটা দেখা যার পরে আমরা গেলাম চুরি ও হিকসিন ভিডিও করছত না নানি গ্যারান্টি চুরি যেন লইছিলাম এটা লইছি না তো কিনছি না হিকসিন আমরা দেখছিলাম কিনবার লাগি পরে আরো কড়া কালার সব গেছেন তো মাঝে হলুদ কালার পরে আর হিকসিন আমরা কিনা হইছে না খালি আমরা দেখছিলাম
আমি আর খাদে না তুই লইছ তুই হতা তুই লইছ। হতা লইছস এলা খাসর নাই খাসর গেছেন খাদিজা লইবার লাগি খুব চেষ্টা করছে তার হাত ছোট লাগি আর